हेलो फ्रेंड्स, मैं आपनर बंधु पापन। वेलकम टू माय चैनल जॉब सीकर्स आसाम। बंधु अकल आपनर उसर से एडवर्टाइजमेंट आपन के सब सिचुएशन वैकेंट आपन लगे जने थंबनेल से मैं तक बनाई PGT पोस्ट ग्रेजुएट टीचर ट्रेन ग्रेजुएट टीचर और कईटाम पोस्ट आसे सो सेम एडवर्टाइजमेंट आपुनि सब पारिबो। ऊपर आसे सिचुएशन वैकेंट, तलत आसे आर्मी पब्लिक स्कूल नारंगी। तार माने नारंगीत जे आर्मी पब्लिक स्कूल आसे तात कईटामान पोस्ट मुकलि आसे। सो पोस्ट ऑफिस दिया आसे हातगांव गुवाहाटी, पिन नम्बर दिया आसे लोकल सिलेक्शन बोर्ड। तार माने सिलेक्शन जे करिबो तार आर्मी पब्लिक स्कूल लोकल सिलेक्शन एटा बोर्ड आसे तेओ लोके सिलेक्ट करिबो। सो सीरियल नम्बर इयात दिया आसे आरो पोस्ट सब्जेक्ट्स एंड नम्बर अफ वेकेंसी कईटा वेकेंसी आसे दिया आसे स्टेटास दिया आसे क्वालिफिकेशन दिया आसे पे एंड अलाउंसेस पर मान्थ दिया आसे। सो आमी एटा एटा कोई पुहिम ते मय एटा एटा कोई एक्सप्लेन करिबो चेष्टा करिम। पोस्ट प्रथम एक नम्बर सील नम्बर वन आपना लगे सब पारे पोस्ट आसे PGT तार माने पोस्ट ग्रेजुएट टीचर। सब्जेक्ट एंड नम्बर अफ वेकेंसी दिया आसे कम्पिउटार, पोस्ट टू होल कम्पिउटार कम्पिउटार साइंस। आरो कईटा वेकेंसी आसे एटा 01 दिया आसे। क्वालिफिकेशन आहिसो आमी MTech इन कम्पिउटार साइंस और MSc इन कम्पिउटार साइंस फ्रम ए रिकग्नाइज्ड यूनिवर्सिटी एंड BEd विथ मिनिमम 50% मार्क्स इन इच। सो आपुनि चाह पारे आको एबार मैं रिपीट करि आसो चाहक MTech इन कम्पिउटार साइंस, कम्पिउटार साइंस MTech करा लागिब नहले MSc इन कम्पिउटार साइंस फ्रम ए रिकग्नाइज्ड यूनिवर्सिटी एंड BEd लागिब एंड आसे तमने BEd लागिब विथ 50% मार्क्स इन इच। B नम्बर आसे CSB PGT कम्पिउटार साइंस क्वालिफाइड। C नम्बर पॉइंट आसे एक्सपीरियंस कैंडिडेट शेल बी प्रिफर, तमाने जदि आपना एक्सपीरियंस आसे बेलेग स्कूल पढ़ार एक्सपीरियंस आसे तेनाले आपना प्रेफरेंस दिया हबो। एज क्राइटेरिया इयात दिया आसे फ्रेश कैंडिडेट्स बिलो 40 इयर्स लेस देन 5 इयर्स अफ एक्सपीरियंस आरो एक्सपीरियंस्ड कैंडिडेट्स बिलो 57 इयर्स इनक्लूसिव ESM। तार माने फ्रेश कैंडिडेट जो थे कोनो एक्सपीरियंस ना तेनाली बिलो 40 इयर्स लेस देन 5 इयर्स अफ एक्सपीरियंस जो है 5 बस कम एक्सपीरियंस आज एज क्राइटेरिया आज 40 इयर्स और जो एक्सपीरियंस आसे बिलो 57 इयर्स। इतना एलायस तुम लोग चाह पारे भल एट अमाउंट 28,375 कन्सलिडेटेड। सो एक नम्बर आम कम्प्लीट कर लो। এতিয়া দুই নম্বৰ TGT। TGT মানে ট্ৰেইন গ্ৰেজুৱেট টিচাৰ। ইয়াত কি ছাবজেক্টৰ পোষ্ট আছে? ছ'চিয়েল ছায়েন্স আছে, সংস্কৃত আছে, কম্পিউটাৰ ছায়েন্স আছে। ছ'চিয়েল ছায়েন্সৰ TGT বিচাৰিছে এটা পোষ্ট, সংস্কৃতত দুটা, কম্পিউটাৰ ছায়েন্সৰ এটা। ইয়াত কোৱালিফিকেশ্যন কি বিচাৰিছে? এই নম্বৰ পইণ্টত আপোনালোকে চাব পাৰে গ্ৰেজুৱেট ইন ৰেচপেক্টিভ ছাবজেক্ট। এইটো ৰেচপেক্টিভ ছাবজেক্ট মানে যেনে সংস্কৃতৰ গ্ৰেজুৱেশ্যন হ'ব লাগিব, কম্পিউটাৰ ছায়েন্স গ্ৰেজুৱেশ্যন থকা লাগিব, ছ'চিয়েল ছায়েন্স গ্ৰেজুৱেশ্যন থকা হ'ব লাগিব উইথ BEd। উইথ BEd আকৌ ইয়াত মেনশ্যন কৰিছে BEd লাগিবই এণ্ড 50% মাৰ্কছ ইন ইচ। ইন কেছ এ কেণ্ডিডেট হেজ নট স্ক'ৰ 50% মাৰ্কছ, যদিহে কোনো কেণ্ডিডেটে BEd 50% মাৰ্ক নাই ইন গ্ৰেজুৱেশ্যন, ন BEd কথা কোৱা নাই, ইন গ্ৰেজুৱেশ্যনত যদি 50% মাৰ্ক নাই বাট হেজ কোৱালিফাইড as a post graduate with the same main subject and scored 50% or more marks in PG the candidate shall be valid। mane kotha tu hol graduate in respective subject with BEd and 50% marks in each, graduation 50% lagibo BEd 50% lagibo kintu jodi he kono candidate or has not scored 50% marks mane graduation 50% mark nai in graduation but has qualified as a post graduate kintu ta post graduate hoy পোস্ট গ্রেজুয়েট কোনো কোর্স করেছে এটু কমপ্লিট করেছে উইথ দ্য সেম মেইন সাবজেক্ট এই সাবজেক্ট যেন ভাবক মাস্টার্স করেছে সোশ্যাল সায়েন্স বা সংস্কৃত বা কম্পিউটার সায়েন্স যিকোনো এটা বা গোটেকেইটা করেছে যি হোক স্কোর 50% অর মোর মার্কস ইন PG দ্য ক্যান্ডিডেট শ্যাল বি ভ্যালিড। সো তেওঁক ভ্যালিড বলে ধরা হব। বি নাম্বার আছে শুড বি CSB এন্ড TGT কোয়ালিফাইড। সি নাম্বার আছে CTET এন্ড TET ইজ ম্যান্ডেটরি, এই পোস্টবিলাকের কারণে CTET নহলে TET পাশ করা লাগিব। ডি নাম্বার আছে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট শ্যাল বি প্রিফার্ড, ইয়াতো আকৌ মেনশন করেছে যে এক্সপিরিয়েন্স থাকলে ভাল, এইটো কথা নহয় যে এক্সপিরিয়েন্স থকার ক্যান্ডিডেট সকলকে জব দিয়া হব, যদিহে এক্সপিরিয়েন্স আছে তাহলে এটা ভাল হব, তেওঁলোকে প্রিফারেন্স দিয়া হব।
So experience criteria as per PRT shall however be accepted for the post of TGT. Age criteria diya ase fresh candidate same agone sina. Below 40 years jodi he 5 bochoro kom experience thakile age criteria hol 40 years ar jodi beshi ase experience then hole below 57 years. Yat apnar sabar consolidated eto yat diya ase salary cover pare ba remuneration cover pare 27875 consolidated thik ase. এলাউন্সেস সব একেলগত মিলাই ইয়াত ইয়াত এতিয়া তিনি নম্বৰত মই আহিছোঁ পি আৰ টি মানে প্ৰাইমেৰী টিচাৰ ভেকেঞ্চি এটা মাত্ৰ পোষ্ট আছে ইয়াৰ কোৱালিফিকেশ্যনটো অলপ বেছি উপলব্ধ গ'ল হয় এই নম্বৰ গ্ৰেজুৱেট লাগিব উইথ বি এড বি এড থকা লাগিব লগতে এণ্ড টু ইয়াৰ্ছ ডিপ্ল'মা ইন এলিমেণ্টাৰী এডুকেশ্যন যিহেতু প্ৰাইমেৰী টিচাৰ কাৰণে পোষ্ট সেইটো কাৰণে ডি ই এডটো ইয়াত কম্পালচৰি দিছে লাগিবই ডিপ্লোমা ইন এলিমেণ্টাৰী এডুকেশ্যন দুই বছৰৰ কোৰ্ছ কৰা উইথ মিনিমাম 50% মাৰ্কছ ইচ তাৰমানে প্ৰত্যেকটো 50% মাৰ্ক থকা লাগিব বি নম্বৰ শুড বি পাৰ্ট অফ দ্য স্ক্ৰিনিং এক্সাম কোৱালিফাইড শুড বি পাৰ্ট এ অফ দ্য স্ক্ৰিনিং এক্সাম কোৱালিফাইড চি নম্বৰ চি টেট আৰু টেট মেণ্ডেটৰী মেণ্ডেটৰী ক'লে মানে চি টেট নহ'লে টেট পাছ কৰা লাগিব ডি নম্বৰ এক্সপিৰিয়েঞ্চ কেণ্ডিডেট শ্বেল বি প্ৰিফাৰ্ড এজ চেম আগৰ নিচিনা 5 বছৰৰ কম হ'লে 40 ইয়াৰ্ছ আর যদি এক্সপিরিয়েন্স আছে 5 বছৰ বেশি বা আরও বেশি তেনহলে 57 ইয়াৰ্ছ বিলো 57 ইয়াৰ্ছ মই জাস্ট সরলে গৈ আছো এডভাইসমেন্ট আপনার কিবা ডাউট থাকলে মোক কমেন্ট বক্সত খুঁজিব মই ডাউট ক্লিয়ার করব চেষ্টা করিম ইয়াত আছে অ্যামাউন্ট 27,125 কনসলিডেটেড সো আরও পোস্ট আছে সো মই কন্টিনিউ করার একটা রিকুয়েস্ট করিম ফ্রেন্ডস যদিহে প্রথমবার মোট চ্যানেলত আপনি আহিছে আর প্রথমবার মোট ভিডিও চাই আছে এতিয়া রিকুয়েস্ট করি মোট চ্যানেলটো এতিয়া সাবস্ক্রাইব করে দিয়ক আপনার বেশি টাইম না যায় নহয় তলত সাবস্ক্রাইব বাটন আছে রঙা হয়ে আছে এবার জাস্ট টাচ করব মই এনকারেজ হম ফিউচারে এনেকা ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করবলে লগতে বেল আইকন প্রেস করে দিব তাহলে কি এনেকা ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করলেই আপনার মোবাইলে যাব একটা নোটিফিকেশন আর ফেসবুকত মই অ্যাক্টিভ আছো ফেসবুকত গই আজিকালি সকলে ফেসবুক করে সার্চ করব জব সিকার্স আসাম সেম নাম ইউটিউবার যে নাম আছে সার্চ করে পেজটো লাইক আর ফলো করে রাখব তাহলে কি বাই চান্স আপনি যদি সাবস্ক্রাইব করার পাছত আপনি যদি ব্যস্ততার মাজতে আপনি মোর ভিডিও না পায় তেনে ফেসবুকত নিশ্চয় একটা নোটিফিকেশন আপনি পাব মোট চ্যানেল এইটু ভিডিও আপলোড হল ঠিক আছে সো এটা কন্টিনিউ করিম ফোন নম্বর আছে নন টিচিং স্টাফ নন টিচিং মানে টিচার নহয় এইটু পোস্ট হল লাইব্রেরিয়ানের পোস্ট জুনিয়র জুনিয়র লাইব্রেরিয়ান একটা পোস্ট আছে কন্ট্রাকচুয়াল হয় ফিক্সড টার্ম ইয়াত দিয়ে আছে গ্রেজুয়েট উইথ ডিপ্লোমা ইন লাইব্রেরি ইয়াত গ্রেজুয়েশন লাগিব উইথ ডিপ্লোমা থাকা লাগিব ইন লাইব্রেরি সায়েন্সত ফ্রম এ রিকগনাইজ ইনস্টিটিউট উইথ মিনিমাম 3 ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স আকৌ 3 বছর এক্সপিরিয়েন্স থাকা লাগিব ওকে এজ ক্রাইটেরিয়া বিচারিছে ইয়াত সেম আগর নিচিনা ফ্রেশ ক্যান্ডিডেট 5 বছৰৰ কম আছে তা 40 বছৰ থকা আৰু 5 বছৰৰ বেছি থাকিলে 57 ইয়াৰ্ছ 57 ইয়াৰ্ছৰ তলত ইয়াত ৰিমুনেশ্যন আৰু আপুনি চেলাৰি চাব পাৰে 28,000 কনচলিডেটেড নন টিচিং ষ্টাফ আৰু এটা পোষ্ট আছে নাৰ্ছিং এছিষ্টেণ্ট ইয়াৰো পোষ্ট এটা পোষ্ট আছে কন্ট্ৰেকচুৱেল ফিক্সড টাৰ্ম ইয়াত 10+2 এণ্ড ডিপ্ল'মা ইন নাৰ্ছিং উইথ মিনিমাম 5 ইয়াৰ্ছ এক্সপিৰিয়েঞ্চ বিচাৰিছে 10+2 মানে হাই ছেকেণ্ডেৰী থকা এণ্ড ডিপ্ল'মা নাৰ্ছিঙৰ ডিপ্ল'মা থকা লাগিব উইথ 5 ইয়াৰ্ছ এক্সপিৰিয়েঞ্চ লাগিব আৰু ফিমেল কেণ্ডিডেট ফিমেল পেৰামেডিক শ্বুড বি গিভেন প্ৰিফাৰেঞ্চ ফিমেল কেণ্ডিডেট যিহেতু নাৰ্ছিং হয় ফিমেল কেণ্ডিডেট প্ৰিফাৰেঞ্চ দিয়া হ'ব পেৰামেডিক থকা আৰু এজ ক্ৰাইটেৰিয়া ইয়াত দিছে চেম আগৰ নিচিনা ইয়াত দিয়া আছে চেলাৰি 15,120 মানে 15,120 টকা এতিয়া আহিছোঁ আমাৰ লাষ্ট কেইটামান পইণ্টত ইম্পৰ্টেণ্ট নোট তলত আপোনালোকে চাব পাৰে অনলি ওৱান এপ্লিকেশ্যন ফৰ্ম উইল বি ফিল্ড আপ ফৰ ওৱান পোষ্ট তাৰমানে এটা পোষ্টৰ কাৰণে এটা এপ্লিকেশ্যন আপুনি ফিল আপ কৰিব পাৰিব এটা এপ্লিকেশ্যনত এটাতকৈ বেছি আপুনি ফিল আপ কৰিব নোৱাৰে এপ্লিকেশ্যন ফৰ্ম ইজ এভেইলেবল এট চ' এপ্লিকেশ্যন ফৰ্ম ক'ত পাব আপুনি এইটো ৱেবছাইট দিয়া আছে আপোনালোকে চাব পাৰে ৱেবছাইটটো ইয়াত দিয়া আছে এ পি এছ আৰ্মি পাব্লিক স্কুল নাৰেঙ্গী .com এই ডিমাণ্ড ড্ৰাফ্ট এটা 100 টকাৰ এটা ডিমাণ্ড ড্ৰাফ্ট কাটিব লাগিব ইন ফেভাৰ অফ এ পি এছ নাৰেঙ্গী পেয়েবল এট গুৱাহাটী শ্বুড একম্পানি উইথ ইচ এপ্লিকেশ্যন প্ৰত্যেকটো এপ্লিকেশ্যন লগতে আমি আপুনি যদি এটাতকৈ বেছি এপ্লিকেশ্যন দিয়ে প্ৰত্যেকটোৰ লগতে 100 টকাকৈ আপোনাৰ ডিমাণ্ড ড্ৰাফ্ট দিব লাগিব চ' কেণ্ডিডেটছ আৰ টু ডিপজিট দ্য এপ্লিকেশ্যন হাৰ্ড কপি এলং উইথ বায়'ডাটা আপুনি আপোনাৰ বায়'ডাটা বনাব ৰেজিউমে বনাব আৰু ফটোকপি যিমানখিনি আপোনাৰ ডকুমেণ্ট আছে ইয়াৰ ফটোকপি মানে জেৰক্স কপি বনাই যিমানখিনি আপোনাৰ চাৰ্টিফিকেট আছে চি এ চি এছ বি স্ক'ৰ কাৰ্ড এণ্ড ওৱান কপি অফ ৰিচেণ্ট পাছপৰ্ট চাইজ ফটোকপি এটা ফটো বনাই এইখন এড্ৰেছ আপুনি মন কৰিব এতিয়া আপোনাৰ লগত যদি নোট কৰা কিবা বস্তু থাকে আপোনাৰ লগত এটা
বহি থাকলে আপনি তাত লিখে রাখুন এড্রেস টু অফিস অফ APS নারঙ্গী ফর দ্য পোস্ট অফ ফর দ্য পোস্ট বাই 13 September 2022 মানে সেপ্টেম্বর মাহত 13 তারিখের ভিতর দুপুরিয়া 2 বজার আগত আপনার এপ্লিকেশন তাত পাব লাগিব ফর দ্য পোস্ট বাই এইটু ঠিক আছে এতিয়া আপনি বাই পোস্টর পঠালে পঠাব পারে আপনার ডিরেক্টলি ইয়াত যেহেতু লিখেছে হার্ড কপি মানে জমা দিব লাগে আপনার ডিরেক্টলি তাতে গিয়ে আপনি জমা দিব পারে আফটার স্ক্রুটিনি এলিজিবল ক্যান্ডিডেটস উইল বি ইনফর্মড থ্রু ইমেইল ফোন কল টু APR বিফোর সিলেকশন বোর্ড শেডিউলড টেন্টিভলি অন 17 September তাৰমানে 17 তারিখত প্রবেবলি 17 তারিখত আপনার ইন্টারভিউ হওয়ার চান্সটো আছে সো এয়া আছিল আমার আজির অ্যারেঞ্জমেন্টটো সো ফর্মেটটো মই বিচাৰি আছো চাওঁ ফর্মেটটো পাওঁ নে নাই তেওঁলোকৰ ওয়েবসাইটত সো বন্ধুসকল মোৰ ওচৰত আছে এটা এপ্লিকেশ্যন ফর্ম আপোনালোকে চাব পাৰে ফর্মটো হ'ল আৰ্মি পাব্লিক স্কুলৰ নাৰেঙ্গী যিটো আছে ইয়াত এপ্লিকেশ্যন ফর টিচিং স্টাফ তাৰমানে অলপ আগতে মই যিটো এক্সপ্লেইন কৰিলোঁ গোটেই এডভাৰ্টাইজমেণ্টটো যে আপোনাক দেখুৱালোঁ সো ইয়াত যিটো মই লাষ্টত মই কৈছিলোঁ যে এপ্লিকেশ্যন ফর্ম আছে এভেইলেবল তেওঁলোকৰ ওয়েবসাইটত সো আপুনি গৈ ডাউনলোড কৰিব পাৰিব ওয়েবসাইট ভিজিট কৰি সো মই ডাউনলোড কৰি পেলাই ফর্মেটটো আপোনাক দেখাব চেষ্টা কৰিলোঁ আৰু অলপ সো ফর্মেটটো আমাৰ ওচৰত আছে এইটো টিচাৰৰ কাৰণে সো আপুনি জানে এডভাৰ্টাইজমেণ্টটো মই পঢ়িছোঁ অলপ আগতে যে টিচিং আৰু নন টিচিং ষ্টাফ পোষ্ট উলিয়াইছে ইয়াতে ঠিক আছে সো এপ্লিকেশ্যন ফর্মবিলাক বেলেগ বেলেগ টিচাৰৰ কাৰণে টিচিং ষ্টাফৰ কাৰণে টিচাৰ ষ্টাফৰ কাৰণে এইটো হ'ল এপ্লিকেশ্যন ফর্ম ফৰ দ্য পোষ্ট অফ পিজিটো আপুনি টিক কৰি দিব যদি এটাতকৈ বেছি পোষ্টৰ কাৰণে এপ্লাই কৰিব বিচাৰিছে তেনে বেলেগ ফৰ্মেটৰ বেলেগ বেলেগকৈ আপোনাক এপ্লাই কৰিব লাগিব ঠিক আছে এটাত আপুনি 3 বাৰকৈ টিক কৰি একেলগে এপ্লাই কৰিব নোৱাৰে আৰু পে'মেণ্টটো বেলেগ বেলেগ কৰিব লাগিব ঠিক আছে যদি পিজিটিৰ কাৰণে এপ্লাই কৰিব বিচাৰে ইয়াত টিক কৰি পেলাই এই এপ্লিকেশ্যন ফর্ম আপোনাৰ সাবমিট কৰিব লাগিব তাতে জমা কৰিব লাগিব আৰু এইটোৰ এগেইনষ্টত আপুনি 100 টকা ডিমাণ্ড ড্ৰাফ্ট কাটিব লাগিব আৰু যদি এইটো কাৰণে এপ্লাই কৰিব বিচাৰে 3টাই আপোনাৰ আপুনি কোৱালিফাইড 3টাৰ আপোনাৰ ক্ৰাইটেৰিয়া মিট কৰি আছে আপুনি এপ্লাই কৰিব পাৰিব সো বেলেগ বেলেগকৈ ফৰ্মেট ফিল আপ কৰিব লাগিব আৰু পে'মেণ্ট কৰিব লাগিব সো তলত আছে উড ইউ লাইক টু ৱৰ্ক ইন আৰ্মি পাব্লিক স্কুল নাৰেঙ্গী ইয়েছ অৰ ন' পাৰ্চনেল ডাটা ইয়াত নেম আপোনাৰ নাম সন এণ্ড ডটাৰ ৱাইফ অফ ডেট অফ বাৰ্থ নেশ্যনেলিটি ষ্টেট এড্ৰেছ এইবিলাক দি দিব আপুনি জানে এইবিলাক কণ্টেক্ট ডিটেইলছ দিব মোবাইল নাম্বাৰ ইমেইল আইডি আপুনি দি দিব এইবিলাক কিন্তু কাৰেক্টলি দিব এটা কথা মোবাইল নাম্বাৰ ইমেইল আইডি এইবিলাক ভুল নকৰিব পিছত তেওঁলোকে যদি আপোনাক কণ্টেক্ট কৰিব বিচাৰে কমিউনিকেট কৰিবৰ কাৰণে ভুল এইবিলাক দিয়া থাকিলে অসুবিধা হ'ব পাৰে সো প্ৰেজেণ্ট আৰু প্ৰিভিয়াছ অকুপেশ্যন দিয়াত আপুনি ভালকৈ ফিল আপ কৰিব ডেজিগনেশ্যন দি দিব নেম এণ্ড এড্ৰেছ অফ ইনষ্টিটিউচন অৰ্গেনাইজেশ্যন ডেজিগনেশ্যন চুপাৰ ইনচাৰ্জ এইবিলাক আছে ফেমিলি লাইফ আৰু কি আছে সো এডুকেশ্যন ৰেকৰ্ড ইয়াৰ স্কুল কলেজ আপোনাৰ গোটেই ৰেকৰ্ডখিনি ইয়াত দি দিব কোন কি এক্সাম পাছ কৰিছে কিমান মাৰ্ক পাইছিলে কিমান ডিভিজনত কোন ইয়াৰ পাছ কৰিছিলে ছাবজেক্ট কি আছিলে কোন ইউনিভাৰ্চিটিৰ পৰা পাছ কৰিছে এইবিলাক আপুনি ফিল আপ কৰিব সো হেভ ইউ ক্লিয়াৰ CESB এইবিলাক আপুনি দিব মেনশ্যন কৰিব এইবিলাক ক্লাছ ছাবজেক্ট ফৰ্মেট ফিল আপ কৰিব একদম ইজি হয় আপোনালোকে জানে ফৰ্মেট ডাউনলোড কৰি ল'ব ৱেবছাইটৰ পৰা আপুনি তাৰপিছত প্ৰিণ্টত কৰি আনি ফিল আপ কৰি ল'ব ট্ৰেইনিং ইন NCC স্কাউটিং মিউজিক আৰ্ট ড্ৰামেটিক্স এণ্ড আদাৰ এক্টিভিটিজ ইয়াত এইবিলাক ফিল আপ কৰিব মেৰিট স্কলাৰশ্বিপ ওন ইফ ইয়েছ ইয়াত দিব লেংগুৱেজ ইউ কেন কি কি ভাষা আপুনি জানে ইয়াত ৰিড ৰাইট এণ্ড স্পীক লিখিব জানে পঢ়িব জানে ক'ব জানে এইবিলাক ইয়াত ফিল আপ কৰিব কি ভাষা জানে সো আৰু বহুত দীঘলীয়া হয় ফৰ্মেটটো এক্সপিৰিয়েঞ্চ আপোনাৰ এক্সপিৰিয়েঞ্চ থাকিলে ইয়াত আছে ক্ৰনলজিকেল অৰ্ডাৰ ইয়াত দিব বিচাৰিছে কোন যদি হয় আপুনি কোনো আগতে কোনো স্কুলত আপুনি পঢ়াইছে সো আপোনাৰ এক্সপিৰিয়েঞ্চ আছে সো কোন ইয়াৰত কোন স্কুলত পঢ়াইছে কোন ক্লাছলৈকে পঢ়াইছিলে আৰু কোন ডেটৰ পৰা কোন ডেটলৈকে কোন ইয়াৰৰ পৰা কোন ইয়াৰলৈকে পঢ়াইছে ইয়াত আপুনি গোটেই বস্তুখিনি ইয়াত ফিল আপ কৰিব ভালকৈ ফিল আপ কৰিব এইটো বহুত ইম্পৰ্টেণ্ট হয় কাৰণ এডভাৰ্টাইজমেণ্ট যেতিয়া পঢ়ি আছিলোঁ আমি মই যেতিয়া পঢ়ি আছিলোঁ আপোনাৰ এক্সপিৰিয়েঞ্চ কৰি আছিলোঁ তেতিয়া বাৰে বাৰে তাতে উল্লেখ আছিলে যে এক্সপিৰিয়েঞ্চ থাকিলে প্ৰেফাৰেঞ্চ দিয়া হ'ব সো অপৰ্চুনিটি মিছ নকৰিব যদিহে আপোনাৰ এক্সপিৰিয়েঞ্চ আছে এইটো ফিল আপ কৰিব সো এপ্টিটিউড ইয়াত দিব আৰু কিবা যদি অলপ ডাউট আছে ফৰ্মেটটো ফিল আপ কৰিবলৈ মোক কমেণ্ট বক্সত এবাৰ জনাব মই আপোনাক হেল্প কৰিব চেষ্টা কৰিম আৰু মই সদায় ৰিপ্লাই দিওঁ সকলোৰ ৰিপ্লাই দিব চেষ্টা কৰিম কেতিয়াবা মিছ হৈ যায় যদি মই আউট অফ ছেশ্যন থাকোঁ অলপ বিজি থাকোঁ তেতিয়া অলপ মিছ হৈ যায় এটা দুটা কমেণ্টত ৰিপ্লাই দিব পাহৰি যাওঁ বা মিছ মানে নাপাওঁ ন'টিফিকেশ্যন কিন্তু মই বেছিভাগ আপোনালোকে চাব মোৰ চেনেলত মই সকলো প্ৰব্লেম ছল্ভ কৰিব চেষ্টা কৰোঁ আৰু এটা কথা মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি দিব আকৌ এবাৰ ৰিকুৱেষ্ট কৰিম এতিয়াই ছাবস্ক্ৰাইব কৰি দিয়ক ফ্ৰেণ্ডছ
আর ভাল লাগলে লাইক করব, লাইক বাটন আছে এবার টাচ করে দিব। কো কারিকুলার একটিভিটিস গেমস এন্ড স্পোর্টস যদি আপনার থাকে দিয়ে দিব, কম্পিউটার নলেজ ইয়াদ আমি ভালকে কম্পিউটার কী কী কম্পিউটার নলেজ আছে আপনি ইয়াদ ফিল আপ করব, আদার একটিভিটিস দিয়ে দিব, নেম অ্যান্ড অ্যাড্রেস অফ দ্য কন্ট্যাক্ট নাম্বার, নেম অ্যাড্রেস অফ দ্য কন্ট্যাক্ট নাম্বার ইয়াদ দিয়ে দিব, গিভ নেমস অফ টু রেফারেন্স হু পার্সোনালি নো ইউ ওয়েল অ্যান্ড হ্যাভ ইন্টিমেট নলেজ অফ ইয়োর ওয়ার্ক। আচ্ছা ইয়াদ এগ্রিমেন্ট, আকো এগ্রিমেন্ট কি আছে? আচ্ছা ইয়াদ একটা এগ্রিমেন্ট আছে, ইয়ার সিগনেচার করবে, ডেট দিব, আপনি এটা ডাউনলোড করলে নিজে বুঝতে পারবো, ঠিক আছে? সো এইটু আসলে আমার টিচিং স্টাফের কারণে, ঠিক আছে? আর নন টিচিং স্টাফ মানে দু ধরনের, দুই ক্যাটাগরি নন টিচিং পোস্ট আসলে, একটা নার্সারি আসলে, একটা লাইব্রেরিয়ান আসলে নাকি মজিমা মনত আছে, হয় নার্সিং না নার্সিং আসলে নার্সিং স্টাফ আর হেরি আসলে অ্যাডভার্টাইজমেন্ট, এবার অল্প অ্যাডভার্টাইজমেন্ট চাইলো এই অ্যাডভার্টাইজমেন্ট খন নন টিচিং স্টাফ আসলে, হয় লাইব্রেরিয়ান আর নার্সিং অ্যাসিস্ট্যান্ট আসলে। সো ইয়ার কারণে আমার অ্যাপ্লিকেশনটা হল এইটু না হয় এইটু এইটু আছে নন টিচিং স্টাফ, আর্মি পাবলিক স্কুল নারেঙ্গি, অ্যাপ্লিকেশন ফর নন টিচিং স্টাফ। সো অ্যাপ্লিকেশন ফর দ্য পোস্ট অফ আপনি নার্সিং অ্যাসিস্ট্যান্ট নে লাইব্রেরিয়ান কারণে অ্যাপ্লাই করবে, ইয়াতে আপনি মেনশন করবেন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি লগাবো, ইয়ার সেম ফর্মেট হয়, এই ডেটা ফর্মেট অল্প সরু হবো পারে এই ফর্মেট খন নন টিচিং স্টাফের কারণে। ইয়ার আপনার নাম, সান এন্ড ডটার অফ ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, স্টেট, অ্যাড্রেস দিয়ে দিব, কন্টেক্ট ডিটেল ভালকে ফিল আপ করব, প্রেজেন্ট অ্যান্ড প্রিভিয়াস অকুপেশন ইয়াদ দিয়ে দিব, আগতে কত আপনি জব করেছিলে যদিহে করেছে আর এতিয়া যদি করে আছে কোনো জব ইয়াতে আপনার ডিটেল তো দিয়ে দিব, ডেজিগনেশন, নেম অ্যান্ড অ্যাড্রেস অফ দ্য ইনস্টিটিউশন অর্গানাইজেশন ইয়াদ ভালকে ফিল আপ করে, ফ্যামিলি লাইফ দিয়ে দিব, আর এডুকেশনাল রেকর্ডস ইয়াদ আছে আগর নিচিনা, এক্সামিনেশন কি পরীক্ষা পাস করেছে আপনি এতালেক, মেট্রিকের পড়া আজিলেক যান এক্সাম একাডেমিক আপনার আছে সবগুলি ইয়াদ ফিল আপ করে দিয়ে দিব, ঠিক আছে? সাবজেক্ট টেকিং, ইয়ার অফ পাসিং, এতিয়া হল এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স ফিল আপ করব। সো ফর্মেটিভ বেশি ডাঙর নয়, দুই পেজের হয়, কম্পিউটার নলেজ থাকলে ইয়াদ ফিল আপ করব, এগ্রিমেন্ট আছে, সিগনেচার আছে, ডেট ঠিক হল, ঠিক আছে? সো এইটু হল ফর্মেট, যদিহে আপনি ওয়েবসাইটের পর ফর্মেটটি না পায় সো মোক এবার কমেন্ট বক্সে জানাবো, মানে ডাউনলোড করে আপনার একটা লিঙ্ক দিয়ে দিম, লিঙ্কত টাচ করলে ডাউনলোড আপনার মোবাইলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, মানে যেটা লিঙ্ক দিম, আর নহলে ওয়েবসাইটত গই ওয়েবসাইটটি আপনাদের জানে আকো এবার মানে দেখাবো, চেষ্টা করিম আপনার। ওয়েবসাইটটি আসলে APS, নোট করে রাখক, APSNarangi.com, ঠিক আছে? সো মানে এইখন এইটু হল ওয়েবসাইটটু আপনাদের চাব পারে, ওয়েবসাইট আমার ওসর আছে আর্মি পাবলিক স্কুল নারেঙ্গির ওয়েবসাইট, ইয়ারপরাই মানে এইটু সাইডত আহিব, এইটু চাক সিচুয়েশন ভেকেন্ট, এইটু অ্যাডভার্টাইজমেন্ট খন, ইয়ারপর আমার অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করেছো আর লগতে ফর্মবিলাকও ডাউনলোড করেছো, ঠিক আছে? সো ফ্রেন্ডস, ইয়ার আমার আজির ভিডিও, ভিডিও ভালো লাগলে লাইক করব, শেয়ার করব, নিজের ফ্রেন্ডের লগত শেয়ার করব, সোশ্যাল মিডিয়াত শেয়ার করব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যত পারে তত শেয়ার করব, আপনার লগত বেলেগের হেল্প হব লাগে। সো আজির কোন ইমানেই, লগ পাম আমার নেক্সট ভিডিও। Thank you.